Itel S23 এই মোবাইলটার প্রবলেম দেখেন, মোবাইলটার সাউন্ড আসে না। সাউন্ড না আসার কারণ হচ্ছে দেখেন মোবাইলটার ডিসপ্লের মধ্যে আপনার কিন্তু ইয়ারফোন, অটো যে ইয়ারফোন কিন্তু কারেক্ট হয়ে রয়েছে। আর এই ধরনের প্রবলেম হলে আপনি কিভাবে কোথায় কাজ করলে আপনার সমস্যার সমাধান হবে সেটা নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটা দেখার পর আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই ধরনের কাজগুলো কিন্তু একদম আপডেট। এই কাজগুলো দেখেই কিন্তু আপনি কাজ শিখতে পারবেন। তো যাই হোক, দেখেন মোবাইলটা সেটআপটা খোলার আগে আমি হালকা একটু পরিষ্কার করে নিচ্ছি। যে টেকনিশিয়ান ভাই কাজ করছে উনি খুবই ভালো, মানে গামগুলো পরিষ্কার না করে গামে মানে আঠা লাগাই দিছিল, যার ফলে কিন্তু আমাকে আবারও রিপিট কষ্ট করা লাগতেছে। তো যাই হোক, আমি শর্টকাটে কাজটা করবো। শর্টকাটের ভিতরে মোবাইলটা খুলে ফেললাম। এখন এই প্রবলেমটা মূলত দেখেন আপনার ইয়ারফোনের গার্ডটা কিন্তু নিচের, মানে সাব পিসিবি সেকেন্ডারি বোর্ডে, যার ফলে এই সেকেন্ডারি বোর্ডটা আপনি পরিবর্তন করলেও কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। এন্ড হচ্ছে আপনার দেখা গেছে যে আপনার পানি খাওয়ার পর যদি এই ধরনের প্রবলেম হয় তাহলে আপনি থিনার দিয়ে ভালোভাবে সার্ভিসিং করে ফিটিং করে দিলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে। দেখেন প্রথম অবস্থায় আমি থিনার সাহায্যে ভালো করে এটাকে সার্ভিসিং করে হট এয়ার গান দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে ফিটিং দিয়ে দেখবো এটা সমস্যার সমাধান হয় কিনা। যদি না হয় সেটাও কিভাবে কাজ করবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তো প্রথম অবস্থায় সার্ভিসিং যেহেতু করবো, দেখেন ভালো করে আমি পরিষ্কার করে সার্ভিসিং করে অল্প অল্প হিট দিয়ে এটা ফিটিং দিয়ে দেখবো সমস্যাটা সমাধান হলো কিনা। এন্ড দেখেন ফিটিং দিয়ে দিছি। ফিটিং দেওয়ার পর আমি যদি পাওয়ারটা চাপ দেই তাহলে দেখেন এই যে ইয়ারফোনের চিহ্নটা এটা কিন্তু চলে গেছে। তো এভাবে আপনি চাইলে আপনার সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।